আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আমাদের হাতে আছে হচ্ছে একটি স্যামসাং ব্র্যান্ডের মনিটর এবং এটি মডেলটি হচ্ছে সিং মাস্টার S19B150। তো এটা কি সমস্যা সেটা দেখবো। আর সেটা দেখতে হলে আমাদের পাওয়ার সাপ্লাইতে পাওয়ার দিতে হবে। পাওয়ার সাপ্লাইতে আছে 14 ভোল্ট। আমরা পাওয়ারটি লাগাই। এই হলো পাওয়ার লাগানো। আমাদের পাওয়ার সাপ্লাইতে সেন্স আছে 1 বা 2। আমাদের এখানে মেনু বার আছে, মেনু বারে কোনো পাওয়ার নেই। আমরা সুইচিং করার চেষ্টা করি এবং পাওয়ার সাপ্লাইতেও খেয়াল করি। তো দেখি কি হয়। দেখুন এখানে কিন্তু নো পাওয়ার দেখাচ্ছে, কিন্তু পাওয়ার সাপ্লাইতে 2 সেন্স আছে আর এখানে কোনো কিছুই নেই। তো যাই হোক, আমরা এটা খুলি দেখি, তারপরে আসলে কি সমস্যা। ব্যাকপার্টটি খোলা হলো। ব্যাকপার্টটি খুলে আসলে আমি যা দেখতে পেলাম, আমার মনে হয় যে আপনারাও হতভম্ব হবেন। দেখুন কি পরিমাণ ময়লা আবর্জনা আছে। তো আসলে এটা হওয়াটা অস্বাভাবিক, কারণ এগুলোর বয়স হয়েছে অনেক। তবে আসলে সবসময় বলি যে এই ধরনের ময়লাগুলো ইলেকট্রনিক্স ডিভাইসের জন্য ক্ষতিকারক। তো যাই হোক, আমরা এখন দেখার চেষ্টা করব টাচবারটিও তো যে অবস্থা ময়লা। তো আমরা সর্বপ্রথম যেটা করবো সেটা হলো কি, এই টাচবারটি খুলে ফেলবো। এই হলো আমাদের টাচবারটি খোলা। আমরা একটা অন্য টাচবার লাগাবো। তো আমরা এখানে এই মেনুটা লাগাবো। এই মেনু দিয়ে দেখবো যে আসলে পাওয়ার বোর্ডে আমাদের টাচের সমস্যা হচ্ছে নাকি কার্ডের সমস্যা হচ্ছে, সেটা একটু আগে দেখে নিই। মেনু টাচ আমার হিসাবে খারাপ, তারপরেও দেখতে হবে অন্যটা লাগিয়ে। তো এই হলো আমাদের পাওয়ারটা লাগালাম এবং এখানে ওই 2 সেন্সি আছে। আর আমাদের এই টাচে কি আসে, টাচেও পাওয়ার নেই। তার অর্থ আমাদের এই কার্ডেও সমস্যা হয়েছে এবং এই টাচটি ভালো আছে কিনা সেটাও আবার দেখতে হবে। তো আমরা করুন কি, এখন আমরা যেটা করব সেটা হলো যে এখানে একটি পাওয়ার বোর্ড লাগিয়ে দেখব। চলুন আমরা একটা কার্ড লাগিয়ে দেখি। তো পাওয়ার বোর্ড না, আমাদের ভিডিও বোর্ডটি লাগিয়ে দেখতে হবে। তো আমরা এই কার্ডটি লাগিয়ে দেখি যে আসলে ঘটনাটা কি, তা মেনু ভালো আছে কিনা বা প্যানেলের কি অবস্থা। সবকিছু খুলে নিতে হবে। সব খুলে ফেললাম। তো আসলে এইভাবে ময়লা হলে দেখুন কি পরিমাণ জং। আসলে বয়স হয়েছে বিষয় হলো এটা। তো আমাদের কার্ডটি লাগানো হয়ে গেল। এলবিডিএস কেবল সবগুলো এলবিডিএস লাগিয়েছি, প্যানেল এলবিডিএস, ইনভার্টারের কেবল লাগিয়েছি, পাশাপাশি মেনু কেবলটিও লাগিয়েছি। তো চলো আমরা আবার পাওয়ার দিই। এই হলো আমাদের পাওয়ার দাও। পাওয়ার সাপ্লাইতে কি বলে, পাওয়ার সাপ্লাইতে কিছুই বলছে না। এখানে মেনুতে কি অবস্থা দেখুন, মেনু অন হয়েছে, আমাদের পাওয়ার সাপ্লাই ওই যে সেন্স চেঞ্জ হয়ে গেছে। তো এটা তো পাওয়ার আসলো, ওই যে সিগন্যাল দেখতেই পাচ্ছেন। তো আমরা এখানে একটা ভিজিএ কেবল লাগিয়ে দেখি। এই হলো আমাদের ভিজিএ কেবলটিও কানেকশন করা, আমাদের ছবিও চলে আসছে। তো আমরা এখন যেটা দেখবো সেটা হলো আমাদের মেনুটা সব ঠিক আছে কিনা। এই হলো অফ আর অন, এরপর আমাদের অটো। হ্যাঁ, আমাদের মেনু বারটি ভালো আছে। তো আমাদের এখানে একটি কাজ শেষ, সেটা হলো যে মেনু নিয়ে কোনো সংশয় নেই। আমাদের মূল সমস্যা হলো এই কার্ডটি এবং প্যানেলটিও ভালো আছে। তো আমরা এই কার্ডটি রিপেয়ার করতে পারি কিনা সেটা হলো মূল বিষয়। তো আশা করব আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করবো আপনাদের মাঝে এইটারও ইনফরমেশন শেয়ার করার জন্য, যে আসলে এটা কি সমস্যা বা আদৌ এটা সমাধান হবে কিনা বা কেন হবে না সেটা আমরা জানাবো। তো আমরা সবকিছু কানেকশন করছি এবং পাওয়ারও দিছি। ওই যে ওখানে 2 সেন্স তো দেখতেই পাচ্ছেন। তো আসলে আমরা কয়টা ভোল্টেজ মাপবো সেটা একটু দেখার চেষ্টা করবো। আমাদের আছে মিটারে 5 ভোল্ট দাও, আমরা একটু নিচে করে নিই। তো সরি, এই হলো আমরা নেগেটিভ নিয়ে নিছি। এখন আমাদের যে কয়েকটা ভোল্টেজ আছে সেই ভোল্টেজের মধ্যে একটি ভোল্টেজ হলো, এই ভোল্টেজটা হলো আমাদের ড্রাইভার থেকে যাবে এই মেনে, এরপর আমাদের সিস্টেম অন হবে। তো এইখানে ভোল্টেজটি আছে, এরপরে আমাদের অন্যান্য জায়গায় ভোল্টেজগুলো সাপ্লাই আছে, দেখতেই পাচ্ছেন সব ভোল্টেজগুলোই আছে। তো আসলে মূল বিষয় হলো যে আমাদের টাচ তো আমরা দেখতে পেলাম ভালো, এরপর আমাদের এই ড্রাইভারে যেহেতু ভোল্টেজ আছে এবং সাপ্লাইও আছে। তো আমাদের 2টা সম্ভাবনা আছে। একটাই সম্ভাবনা সবচেয়ে বেশি, সেটা হলো যে এই যে আমাদের মেন চিপটি আছে সেটা খারাপ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন এই মেন চিপ যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে আমাদের কি করণীয়, আমরা কি মেন চিপ পাল্টাবো? আসলে আমরা এই মেন চিপগুলো পাল্টাই না, কারণ আমাদের কাছে কার্ডগুলো অ্যাভেলেবেল, যার কারণে আমরা কার্ড চেঞ্জ করে দিই। তো তারপরে আমরা আরো দেখি যে আসলে এটা কিছু করা যায় কিনা। আর এই ধরনের এখানে যে ক্যাপাসিটারগুলো, এর আগে কিন্তু আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে এখানে কিন্তু আমাদের ক্যাপাসিটার শর্ট ছিল, ওইখানে সেন্স এরকমই 2 বা 5 ছিল, তখন আমাদের এই ক্যাপাসিটার খারাপ ছিল। কিন্তু এখন এইটার ক্ষেত্রে কিন্তু এই ক্যাপাসিটার খারাপও না, কোনো কিছু হচ্ছে না। তারপরও এই কার্ডটি আসলে কতটুকু কি করা যায় আমরা চেষ্টা অবশ্যই করব, আপনাদেরকে জানাবো। তো অনেকক্ষণ দেখার পর একটা সিদ্ধান্ত নিলাম, সেটা হলো যে আমরা এটাকে পেস্ট দিয়ে সুন্দর করে ওয়াশ করে নিব। তো আমরা সেই কাজটি করতেছি, আশা করি আপনারা দেখবেন।
এটাকে ওয়াশ করলে আশা করি এটা ভালো রেজাল্ট আসবে। কারণ হচ্ছে এতে যে পরিমাণ ফাঙ্গাস আসছিল এবং ওই যে আমাদের 5 ভোল্টের ওই সাইডগুলো মানে ড্রাইভারের সাইডগুলোতেও যে ভোল্টেজগুলো ছিল তো সেগুলো খুবই বাজে অবস্থা। মানে তো আমরা সুন্দর করে হিট দিয়ে দিলাম, পেস্ট দিয়ে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে যেটা করবে এখন করবে এটা ওয়াশ করার পরে কি হয় সেটা আমরা দেখব। তো ওয়াশটি হয়ে গেছে, যদি একটু ভালোভাবে ওয়াশ করতে হবে তো ওয়াশটি করে নিই। এখানে যে ময়লাগুলো আছে সেগুলো সুন্দর করে ওয়াশ করে নিন, যাতে করে একবারেই কাজ হয়ে যায়, একই বিষয় যাতে বারবার না দেখতে হয়। তো এখান থেকে আমাদের রেজাল্ট আসবে যা পরবর্তী পদক্ষেপ কি নিতে হবে। আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। হয়ে গেলে তো আর এখানে আর কোনো কিছু করা লাগবে না। আর যদি কোনো কারণে না হয় সেক্ষেত্রে তো অবশ্যই কোনো কাজ করতে হবে। তো আমাদের ওয়াশটি হয়ে গেল। তো চলুন আমরা এখন পাওয়ারটি দিয়ে দেখি আমাদের পাওয়ার সাপ্লাইতে আছে কত ভোল্ট। 14। বিসমিল্লাহ দিয়ে দিলাম। ওইখানে কোনো সেন্স পরিবর্তন হয়নি। সুইচিং দেখে কি হয়, সুইচ হয়ে গেল, আমাদের সব কিছু লাগানো। দেখি ওই দেখুন নো সিগন্যালও চলে আসছে। তো আমরা এখন একটি বিজিএ সিগন্যাল লাগাই, তারপরে দেখি। এই হলো আমাদের বিজিএ কেবল। আমরা বিজিএ কেবলটি ইন করি। এই হলো ইন করা। দেখি আমাদের কি ছবি আসছে, দেখতে পাচ্ছেন আমাদের ছবিও চলে আসছে। তো আসলে আমাদের যে মূল বিষয় সেটা হলো যে আমাদের কার্ডটি কিভাবে রিপেয়ার করলাম সেটা আপনারা দেখতে পেলেন। আসলে এখানে যদিও ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কারণ হচ্ছে আমরা প্রথমে চেক করলাম যে আমাদের মেনু বার যেটা আছে টাচ সেটা ভালো আছে কিনা, এর পাশাপাশি আমরা দেখলাম প্যানেলটি ভালো আছে কিনা এই কার্ডটি দিয়ে, এবং এরপরে দেখলাম যে আমাদের যে কার্ডে যে ড্রাইভার ভোল্টেজগুলো আছে সেই ড্রাইভারের ভোল্টেজ ছিল, সাপ্লাইও ছিল, কিন্তু কার্ডটি অন হচ্ছিল না। তখনই কিন্তু আমরা বলছিলাম যে এখানে দুইটা ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। নর্মালি আমি একটা কথাই বলছি, সেটা হলো যে মেন চিপ থেকে, আবার অনেক সময় আমাদের যে সফটওয়্যার যে জনিত সমস্যা হয় বায়োস থেকেও এরকম হয়। যেহেতু আমাদের টাচ বারটি ভালো ছিল, তো আমরা আমাদের যে মূল কাজটি সেটা করার পরে আমাদের কিন্তু রেজাল্ট চলে আসে, আমাদের বায়োসে যেতেই হয়নি, বায়োস ফাইলে কোনো সমস্যা হয়নি। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন। আবারও দেখাবো অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।